দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে জানাই খামার বাড়ি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি একটা বড় একটা পাঠা খামারি, আমাদের মিজানুর ভাইয়ের এই পাঠার খামারে। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে বড় বড় যে পাঠা, এটার একটা বিস্তারিত একটা ধারণা দেওয়ারই আজকে প্রতিবেদন আমাদের মূল উদ্দেশ্য। আসসালামু আলাইকুম মিজানুর ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আমি। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই দেখতে পাচ্ছি যে আসলে যে বড় বড় সাইজের যে পাঠা, তো এই কয়টা পাঠা আছে আপনার এই খামারে? আমার খামারে এখন 10টা পাঠা আছে। 10টা পাঠা? জি, টোটাল 10টা পাঠা আছে। জি। আচ্ছা, তো তো এই যে এই লাল পাঠাটা, এটা কি জাতের পাঠা? এটা হরিয়ান। এটা হচ্ছে হরিয়ান? জি জি, এটা হরিয়ান। আচ্ছা, এটা হরিয়ান। জি। আর ওই যে এইটা আছে তুতাপুরি। এটা হচ্ছে তুতাপুরি। এটা জি। তুতাপুরি কি অরিজিনাল? এটা তুতাপুরি মানে একটু 19 কুড়ি আছে, একটু পার্সেন্টেজ একটু কম আছে। জি জি। আচ্ছা আচ্ছা। আর ওই যে কালো যে ওইটা হলো ওই নেপাল। নেপালের ভিতরে আপনার দুইটা জাত আছে, তার ভিতরে আমার কাছে একটা। আচ্ছা আচ্ছা। আর হরিয়ানার ভিতর 2টা জাত, একটা জাত তো একটা জাত, মানে একটা একটু উঁচু লম্বা বেশি ফিগার হয়, আর একটা জাত আছে হরিয়ানা মানে গায়ে গোশ হয়, হাত পা একটু খাটো খাটো হয়, ওইটা সেই জাত। জি। তো হরিয়ানা মানে হরিণের মতো সিং? জি জি, এর নামটা হচ্ছে এগুলো হরিয়ানা জাত। এগুলো দেখলেই মানে মানুষ কম বয়স বোঝে যেটা হরিণ। জি, হরিণের মতন শিং, তার হাত পা গুলো মানে অমনি হয়। আচ্ছা ভাই, তো এই খামারটা শুরু করছিলেন কতদিন আগে? আমি এই খামারটা শুরু করছি 2003 সাল থেকে। 2003 সাল থেকে এটা এই খামারটা? 2003 সাল থেকেই শুরু করা এটা। কয়টা দিয়ে শুরু করছি? এই প্রথম শুরু করছিলাম আমি একটা দিয়ে শুরু করার পরে কিনতে কিনতে 2টা কিনলাম, তারপরে 3টা কিনলাম, এইভাবে আস্তে আস্তে মানে এইভাবেই বাড়াতে মানে এতদূর পর্যন্ত আসছে। এটার দাম নিয়েছিল তখন 55,000। আর এই যে হরিয়ানা, এটা কত নিছে? এটা তখন কিনছিলাম 38,000 টাকা দিয়ে। 38,000। এখন তো হ্যাঁ, এখন একটু অনেক বেশি, প্রায় 60,000 টাকা। আর ওইটার প্রাইস কেমন? ওইটার প্রাইস এখন প্রায় 70-এর বেশি, 70-75 এমনই ওইটার রেট। জি। আর ওই যে কালো যে হরিয়ানা, হ্যাঁ, ওইটা নেপাল। নেপাল কিনা আমার 42,000 টাকা। আচ্ছা আচ্ছা, 42,000। জি। আচ্ছা, তো আমাদেরকে আর একটু বলেন যে এদেরকে কি খাবার দিয়ে থাকেন? আমি এদেরকে খাবার দিই ছোলা আর গম ভিজাই দিই সকালে, আর তারপরে 10টা-11টার দিকে দিই বিছালি ভুসি, আর তারপরে পরপরে আবার দিই কাঁঠালের পাতা, তারপরে আবার দেখা যাচ্ছে 2টা-2:30টার দিকে আবার বিছালি দিই, এই খাওয়াই। তারপরে আবার রাত্রের দিকে বিছালি ভুসি, কম বেশ কেউ খায় না। তারপরে দেখা যাচ্ছে কাঁঠালের পাতা দিই, আবার অনেকগুলো আছে দু এক সময় মানে পাতাও যদি 2-1টা কম খাই, একটু ওই গম আর ছোলা ভিজানো থাকে, ওইগুলো আবার আলাদাভাবে দিই। জি, এইটাই মানে এখন খাওয়াই। আর মানে দানা জাতীয় খাবার এখন এইগুলো দিই। আর মানে 2-3 মাস আগে যখন বিক্রয় করি তার আগে তখন মনে করেন যে অন্য খাবার যেরকম দানা জাতীয় খাবার, ভুট্টা, তারপরে আপনার ছোলা, গম, এইগুলো মেশিনে ভাঙায় নিয়ে আসে, ওগুলো ভিজাইয়ে দিই, আবার সেদ্ধ করে দিই। তখন দিলে দেখা যাচ্ছে অনেকগুলো ছাগল বেশি বাড়ে, শরীরও ভালো হয়, তাজা। ওই দানাদারটা আপনি কয়বার দিয়ে? ওই দানাটা আমি রেগুলার 2বার দিই তখন। জি, 2বার দিই। ওই দিই আপনার মনে করেন সকালে দিই, আর ওই রাত্রে শোয়ার সময় দিই। এই কতটুকু পরিমাণ? ওই পরিমাণ মানে প্রথম দিই 100 গ্রাম করে, তারপরে দিই 100 গ্রাম থেকে দেখা যাচ্ছে আস্তে আস্তে বাড়াই, লাস্টে দেখা যাচ্ছে হাফ কেজি 3 পা পর্যন্ত দেওয়া হয় হ্যাঁ, এক একটা ছাগলের এক একজনের ওইভাবেই দিই। পাঠার যে খামারটা, এটা কি শুধু খামার হিসেবে ব্যবহার করেন না এটা কি ব্রিডিং করেন? এটা খামার হিসাবেও ব্যবহার করি, আবার মানে জি জি প্রয়োজনীয় কাজও করা হয়। এটা কি পরিমাণ প্রতিদিন কেমন ছাগল পেয়ে থাকেন? ছাগল পাই মোটামুটি, দেখা যাচ্ছে খারাপ না, দিন 8-10টা 12টাও হয়। আবার যে সিজন আছে এদের, সিজনের সময় দেখা যাচ্ছে 20-25টাও হয়। বেশ ভালো, ভালো আকারের মোটামুটি যাই হোক হয়, একেবারে খারাপ কিছু হয় না, এইভাবে হয়। আচ্ছা, লোকে সেল করেন? হ্যাঁ, সেলও করি আমি।
সেল করি। আমার অনেক গৃহস্থ আছে, তারা কিনতে আসে অনেক দূর থেকে, আমার সাথে অনেক যোগাযোগ আছে। তারা যখন লাগে তারা আগে থেকে আমার কাছে ফোন করে যে ভাইয়া এই সমস্ত মানে এক একজন এক এক কোয়ালিটি জাতের বাচ্চা নেই। যেমন গতকালকে একজন আমার ফোন দিয়েছে আপনার ওই ফরিদপুর মাঝকান্দি গ্রাম থেকে, ওখান থেকে ফোন দিয়েছে যে মামা আমার একটা হচ্ছে গিয়ে শঙ্খ, নেপাল জাতের ভিতরে শঙ্খ জাতের এক ছাগল আছে। হ্যাঁ, বিশেষত্বটা কি, মানে ওটা কেমন? ওটা আপনার ওই নেপাল কোয়ালিটি, কথার ভিতরে শিঙের কোয়ালিটি গুলো আলাদা। শিং হলো আপনার ওই যে শঙ্খ দেখেননি, ওই শঙ্খ কোয়ালিটি পেঁচানো পেঁচানো উপর মুখে উঠানো মানে হরিয়ান ছাগল যেমন, তো ওর শিংগুলো তো বেঁকা হয়ে মানে উপর মুখে ওঠে, ওইটা আরো পেঁচায় অতিরিক্ত পেঁচানো, ওইটার শঙ্খ জাতের ছাগল বলে। তাও ওই ছাগল আমার বলেছে নিয়ে এসে দিতে, তো আমি ওনারে ডেট দিয়েছি 1 থেকে 1.5 মাস লাগবে, আমি ওই ছাগল মানে সংগ্রহ করে নিয়ে আসবো, তখন ও নেবে আমার কাছ থেকে। এইভাবে অনেক লোক কিনা বেচা করে। স্বর্ণপূর্ণ হয় যে এই ধরনের ভালো কিছু ছাগল পাঠা, এবার এই ধরনের কিছু আপনার কাছে স্বর্ণপূর্ণ? জি জি। আচ্ছা, যে পাঠাগুলো এগুলো আপনি কোথা থেকে কালেকশন করেন? আমি কালেকশন করি আপনার রাজশাহী, চাপাই নবাবগঞ্জ, তারপরে মুন্সিগঞ্জ ঢাকা, তারপরে এইদিকেরই আপনার খুলনা বেনাপোল বর্ডারের আশেপাশে, আর এদিকের আপনার হিল্লি বর্ডার আছে এই সাইডে। হিল্লি বর্ডার? জি, হিল্লি বর্ডার এই সাইডে, রাজশাহীর পাশে হিল্লি বর্ডার, ওই সাইডে ওই দিক থেকে আমি সংগ্রহ বেশি করি। হ্যাঁ, মানে ইন্ডিয়ান কোয়ালিটি এগুলো। আর ইন্ডিয়া থেকেও কি সংগ্রহ? হ্যাঁ, ইন্ডিয়া থেকে সংগ্রহ করি। ইন্ডিয়া থেকে আসছে মানে আসার পরে আমি এমনভাবে কিনি যে ছাগল আমি কিনে মানে ধরাটা একটু কম খাই, কারণ ইন্ডিয়ান ছাগল বাইরে আসলে একটু মানে সমস্যা দেখা দেয়। কিছু লোক আছে ইন্ডিয়ান থেকে নিয়ে আসে, পাশে গেদে হিল্লি বর্ডারের পাশে কয়েকজন ব্যাপারী আছে, ওরা এনে রাখে 1-2 মাস, 1 মাস, 15 দিন, 20 দিন এইভাবে রাখার পরে সেইটা নিলে মানে আমার একটু সুবিধা হয়। দেখা যাচ্ছে পুষতে গেলে সমস্যাগুলো একটু কম পাই, আর এইভাবে একটু বেশি সংগ্রহ করা হয়। আর মানে দেখা যাচ্ছে ওই সব জায়গায় ওরা কিনে এনে যদি নতুন আমি কিনি তো ওইগুলো সমস্যা বেশি দেখা দেয়, এই জন্য আমি মানে ওইভাবে কিনি। পাঠার এই খামারটা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা? এখন এই পাঠার খামার ভবিষ্যৎ আমার একটাই ইচ্ছা যে আমি আরো একটু বড় খামার করতে চাই, যে অনেকগুলো ছাগল থাকবে, তারপরে দেখা যাচ্ছে অনেক লোকজন তো আমার অনেক চিনে এখন, তারপরে তারা আসবে কিনা বেচা করবো, এমন একটা আশা যে আমি আরো একটু উপরে উঠতে চাই, যে বড় কিছু খামার দিয়ে বড় খামার গড়ে তুলতে চাই। তো এই পাঠার খামার সম্পর্কে যে অভিজ্ঞতাগুলো আমাদের সাথে শেয়ার করলেন, তো এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকবেন। আর এই পর্যন্তই, আবার দেখাবেন অন্য কোনো প্রতিবেদনে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমাদের এই অনুষ্ঠানটা যদি আপনাদের এতটুকু হলেও ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই প্রত্যাশা রেখে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।